Hello friends, please subscribe to my channel. Hello friends, welcome back to my channel RINA'S Beauty Tips. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা হেয়ার কন্ডিশনার বানাবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটি একটি হোমমেড হেয়ার কন্ডিশনার। তো তার জন্য আমরা প্রথমে একটি এগ নিয়ে নিয়েছি। আপনারা সকলেই জানেন যে ডিম বা এগ এটা হেয়ার গ্রোথে সাহায্য করে, হেয়ার লস স্টপ করে, তাছাড়া হেয়ারকে নরম করতে সাহায্য করে। আর যেহেতু ডিমে প্রোটিন থাকে তাই হেয়ারের গ্লো বা শাইন অনেক গুণ বেড়ে যায়। তারপরে আমরা নিয়ে নিচ্ছি কফি চুলের গোড়া শক্ত করে এবং চুলকে অনেক ঘন করতে সাহায্য করে এবং হেয়ার কালারও কিছুটা এনহ্যান্স করে, চুলে শাইন আনতে সাহায্য করে। তো এগ আর কফি এটাকে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমরা মেশাচ্ছি হেনা পাউডার আপনারা সকলেই জানেন চুলের কালারের জন্য অনেকেই ব্যবহার করে। তাছাড়া হেনার অনেক গুণ, এটা সম্পূর্ণ ন্যাচারাল, 100% ন্যাচারাল হেনা আমি নিয়ে নিয়েছি। তো এই হেনা ড্যান্ড্রাফ সারাতে সাহায্য করে এবং ড্যান্ড্রাফ আসতেও দেয় না। তাছাড়া স্কাল্পের যে ইচনেস হয় সেই ইচনেসও কমিয়ে দেয়। হেনাতে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে যেটা স্ক্যাল্পের হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করে। হেয়ার কালারের জন্য আমরা হেনা ব্যবহার করে থাকি। এবারে আমরা লেমন মিশিয়ে নিচ্ছি। আপনারা সকলেই জানেন যে লেমনে বা লেবুতে ভিটামিন সি থাকে। লেমনের দানাগুলো আমরা সরিয়ে দেব। ভিটামিন সি কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথে সাহায্য করে। ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার ফলে হেয়ার লস কম হয়। আমরা কিছুটা লেবুর রস, অর্ধেকটা লেবুর রস মিশিয়ে নিলাম। এই যে প্যাকটি তৈরি হয়ে গেল, এটি একটি অপূর্ব হেয়ার কন্ডিশনার। এই হেয়ার কন্ডিশনারটি চুলে লাগিয়ে আমাদের বাড়ির পোষ্য মধু চলে এসেছে। আচ্ছা, ও চুলে লাগাবে বলছে। যাই হোক, আমি চুলের মধ্যে হেনাটি লাগিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা পুরো চুলে এই কন্ডিশনারটি লাগিয়ে নেবেন। মধু খুব ব্যস্ত হয়ে গেছে, ও চাইছে হেনাটি লাগিয়ে নিতে। আচ্ছা,
এখন এইভাবে আপনারা সকলেই হেনা পুরো চুলে লাগিয়ে নেবেন এবং 2 আওয়ার্স অপেক্ষা করবেন। 2 আওয়ার্স পরে চুলটাকে ঠান্ডা জলে ধুয়ে ফেলবেন বা শ্যাম্পু করে নেবেন। দেখবেন চুল অনেক সফট আর সুন্দর হয়ে গেছে। সপ্তাহে 3 দিন যদি করেন দেখবেন চুলের গোড়া অনেক শক্ত হয়ে গেছে, চুল অপূর্ব সুন্দর হয়ে গেছে। এভাবে পুরো চুলে কন্ডিশনারটি লাগিয়ে নিতে হবে। পুরো চুলে ভালো করে হেনাটি লাগিয়ে নিতে হবে। এই কন্ডিশনারটি চুলের ঔজ্জ্বল্য অনেক বৃদ্ধি করবে। সপ্তাহে 3 দিন লাগাবেন, 2 ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবেন।